কর্তৃপক্ষের আয়োজিত একটি বিশেষ আন্তর্জাতিক অনুষ্ঠান। আমি সুভাষ বলছি। তোমার পাথরে দিয়েছি মালা, এত মালা এত ফুল, তুমি ঢাকা পড়ে গেছ। তুমি পাথর না হলে রাগ করতে। 56 বছর আগের এক মধ্যরাতে এলকিন রোডের তিনতলার ঘরে আলো জ্বলছিল। চাদর গায়ের এক ছায়া মূর্তি পায়চারি করছিল অবিরাম। বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল। তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিরে ছুটে চলেছ আলোর পথে। দেশের মানুষ কাক পক্ষী কেউ টের পায়নি। তুমি চলে যাবার পর 56টা শীত বর্ষা গ্রীষ্ম উধাও, তুমিও। সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এপারা ওপারা সব মাটিতে তোমার অনশ্বর পায়ের ছাপ, সব রাইফেলে তোমার বুকের বারুদ, সব কুচকাওয়াজে তোমার সেনার ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খেপা। তোমার গন্তব্য ছিল স্বাধীনতা, তোমার পথ ছিল স্বাধীনতা, তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা, তোমার প্রেম ছিল স্বাধীনতা। তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য, তুমি তাই পাথর। যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি, চেয়েছিল সিংহাসন, ইংরেজের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাট, তারা রইল সুখে। ভারতবর্ষের টাকায় তাদের সুখ, তোমার নয়। ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি, তোমার নয়। ভারতবর্ষের সংবিধানে তাদের শৈশব, তোমার নয়। ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখত, আমরা বড়লোকদের মাথায় করে রেখেছি। স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি। ইংরেজ এদেশের ধন সম্পত্তি লুট করত, আমরা দেশটাকে বেঁচে দিচ্ছি। ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি, আমরা দিয়েছি মস্তান মাফিয়া নেতা আর বুলি। ইংরেজ দিয়েছে কালা পানি সেলুলার জেল, আমরা দিয়েছি টিভিতে সুপারহিট মোকাবিলা আর আইনসভায় আয়ারাম গয়ারামের খেল। 56 বছর আগের এক মধ্যরাতে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে। তুমি ফিরে আসনি, স্বাধীনতা এসেছে, তার কাঁধে ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজসূয় যজ্ঞ, গণতন্ত্র নামক চিরায়ত মাৎস্য নয়, প্রগতি নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক্স, সংহতি নামক বিস্ফোরণের চুরমার, ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া, আর আসমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ ভাষণ আর ভাষণ। 56 বছর ধরে তুমি পাথর হয়ে আছো, 56 বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে। ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর? আমি সুভাষ বলছি। কলমে শুভ দাশগুপ্ত। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিষ মাগে, গাহে তব জয় গাথা জনগণ মঙ্গলদায়ক, জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। অহরহ তব আহ্বান প্রচারিত শুনি তব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্তানি,
पूरब पश्चिम आसे, तब सिंहासन पासे प्रेम हार है गाथा। जन गण ऐक्य विधायक, जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे। पतन अभ्युदय बंधुर पंथा, जुग जुग धावित यात्री। हे चिर सारथि तब रथ चक्रे मुखरित, पथ दिन रात्रि। दारुण विप्लव माझे, तब शंख ध्वनि बाजे। संकट दुख त्राता, जनगण पथ परिचायक। जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे। घोर तिमिर घन निविड़ निशीथे, पीड़ित मूर्छित देशे। जागृत छिल तब अविचल मंगल, नतयने अनिमेषे। दुःस्वप्ने आतंके, रक्षा करिले अंके। स्नेहमयी तुमि माता, जनगण दुख त्रायक। जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे। रात्रि प्रभातिल उदिल रवि छवि, पूर्व उदय गिरि भाले। गाहि विहंगण पुण्य समीरन, नव जीवन रस ढाले। तब करुणारुण रागे, नीदित भारत जागे। तब चरणे नत माथा, जय हे जय हे जय राजेश्वर भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे। নমস্কার, আমার নাম পুরুষোত্তম ঠাকুর। আমি দেশবন্ধু মহাবিদ্যালয়ের প্রথম বর্ষের বাংলা বিভাগের ছাত্র। নেতাজি জয়ন্তী উপলক্ষে আমি আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছি কবি শুভ্রা ঘোষ রচিত প্রিয় নেতাজি কবিতাটি। প্রিয় নেতাজি, অনেকদিন ধরে চিঠি লিখব ভাবছিলাম, কিছুতেই আর হয়ে উঠছিল না। আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম। ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি, জন্মদিনে পেতাম বই, সেখানেও তুমি, বাবার গল্পে তোমারই বীরত্ব। দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত। বাবা বলতেন ইন্ডিয়ার আরেকজন নেতাজির দরকার ছিল। মা গাইতেন বীর সুভাষের মহান দেশ। দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল। ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁট। এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম। ভাবতাম পারতে, তুমি সব পারতে, যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম। আজ উত্তর চল্লিশেও একই ভোর, তুমি পারতে। কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন হয়তো আর কারুর ছিল না। এখনো আছে কি? তোমার হারিয়ে যাওয়ার পর দেশে কত কমিশন বসেছে, ভারতের পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণে। কোন পীর, কোন সন্ত, কোন দয়ালু বৃত্তকে দেখে ভুল করেছে সবাই, ছুটে গেছে তুমি মনে করে, কিন্তু ফিরেছে মাথা নেড়ে। তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছি। তুমি তো শুধু
বসুবরেণ্য গোটা ভারতবর্ষের মণিকোটার হীরক, যার আলোর শুদ্ধতা কালোকে সাদা করতে পারে। এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে, আসবেই, কিন্তু এলে না। কেটে গেল অনেকগুলো বছর, পেরিয়ে এলাম জীবনের অনেক ঘড়ি খুঁজে। তুমি এখন বিমানবন্দরে, সভা সমিতিতে, রিসার্চ ব্যুরোতে, এমনকি ছেলের নামকরণে, শুধু হৃদয়ে যেন দোলা দেয় না। জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আইএস করে উপভোগ করে, আর ছেলেরা তারা তো এখন দেশ থেকে বিদেশের খবরই বেশি রাখে, আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত। শুধু মাটিটা কাঁদে, সেই কান্না যেন ভূমিকম্প, খরা, এলনিনো, বন্যা হয়ে চারিদিকে ভাসিয়ে দেয়। এখনো অভিমান করে শুয়ে থাকবে রেনকোজিতে? আজ যখন খাড়ের ওপরে AK-47 এর নিঃশ্বাস, রক্তের হরিখেলা ধর্মের জিগিরে, তখন শোনাও সেই আওয়াজ, আমি সুভাষ বলছি। মেয়েটা দৌড়ে এসে বলবে, মা মা দেখো উনি আসছেন, পাশের বাড়ির মেসোমশাই ডাকবেন জানলা দিয়ে, বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন। খোলা জানালার ধারে দাঁড়াবেন মায়েরা, তাদের ডান হাতে শঙ্খ, বাঁ চোখে জল, নদী হবে উত্তল, নৌকা বেসামল, পরাণ মাঝিও চেঁচাবে উনি আসতেছে। সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোড়া, উনি আসছেন, উনি আসছেন, উনি ফিরে আসছেন। তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটা দেশি। আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি, প্রণাম নিও, ভালো থেকো নেতাজি, নমস্কার, বন্দে মাতরম, জয় হিন্দ। দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে ছাত্রী।
আজ দেশবন্ধু মহাবিদ্যালয় কর্তৃক নেতাজির জন্ম উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং আমি সেই অনুষ্ঠানে আপনাদের একটি কবিতা পাঠ করে শোনাতে চলেছি। ধন্য তুমি, ধন্য নেতাজি, ধন্য এই ভারতবাসী, তুমি বিশ্বই চির উজ্জ্বল, তোমাকেই ভালোবাসি। দেশপ্রেমের মাতৃমঞ্চে তোমার কীর্তি স্লান, জন্ম আছে মৃত্যু নেই, তুমি হলে বীর মহান। নমস্কার। साथ यही तक था, ये तेरी जमीन तेरे खून से ही तो सजती सवरती है रांझे, तेरे इश्क की मैं हकदार नहीं, तेरी हीर तो धरती है रांझे। तेरी मिट्टी में मिल जावा गुल बनके, मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू। तेरी नदियों में बह जावा, तेरे खेतों में लहरावा, इतनी सी है दिल की आरज़ू। আমি পায়েল গড়াই। আজ 23 জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনটিকে প্রণাম জানিয়ে আমি একটি কবিতা পাঠ করছি। কবি সৌম্যকান্তি চক্রবর্তীর লেখা নেতাজি সুভাষ। দেশের প্রতি, মাটির প্রতি ভালোবাসা ছিল নিরলস। দেশমাতৃকার দামাল ছেলে তুমি সুভাষচন্দ্র বোস, দেশের সকল লোকে তোমায় নেতাজি বলেই জানে, দেশের স্বাধীনতায় তোমার অবদান সবাই মানে। না থাকলে তুমি হেবির সংগ্রামী, ভারতবর্ষ স্বাধীন হতো না, তুমি তো ছড়ালে স্বাধীন চেতনা। আজ এই স্বাধীন ভারতে তোমায় প্রণাম জানাই, ভারতবাসী যেন কখনো তোমাকে ভুলে না যায়। আজকের দিনে আমার দেশে তোমায় সকলে স্মরে নাহে বীর, মাঝে মাঝে প্রশ্ন জাগে তুমি কি শুধুই বাঙালির। নমস্কার। এ বতন বতন মেরে আবাদ রহে তো, এ বতন বতন মেরে আবাদ রহে তো, মে জহা রহো জহা মে ইয়াদ রহে তো, বতন মেরে বতন, এ বতন মেরে বতন। তুঝ পে কোই গম কি আজ আনে নহে দো, তুঝ পে কোই গম কি আজ আনে নহে দো, কুরবান মেরি জান তুঝ পে শাদ রহে তো, কুরবান মেরি জান তুঝ পে শ।
নমস্কার, আমি রিয়া পাল, দেশবন্ধু মহাবিদ্যালয়ের সংস্কৃত বিভাগের ষষ্ঠ সাম্মানিক এবং তৃতীয় বর্ষের ছাত্রী। আজ নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে দেশবন্ধু মহাবিদ্যালয়ের উদ্যোগে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নেতাজি এবং সকল দেশপ্রেমীদের প্রতি শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আজ একটি আবৃত্তি পাঠ করতে চলেছি। কবিতাটির নাম এসো হে সুভাষ, কলমে উৎপল কুমার ধারা, কণ্ঠে আমি রিয়া পাল। বজ্রকণ্ঠে দিল্লি চলার ডাক দিয়েছিলে তুমি, রক্ত দিয়েই চেয়েছিলে এক স্বাধীন ভারত ভূমি। গেয়েছিলে দেশ স্বাধীন করার ঐক্যতানের গান, তুমি তো সেই ভারত মাতার আলোকিত সন্তান। হয়েছি স্বাধীন তবুও কাটেনি নিশার অন্ধকার, দিকে দিকে আজ ক্ষমতা দখল রাজনীতি কারবার। কানে কানে যত স্বপ্নেরা রোজ বলে যায় কত কথা, হয়েছি স্বাধীন এখনো দেশের মুছে নিত মলিনতা। প্রজ্জ্বলিত প্রদীপের নিচে আধার বেঁধেছে ঘর, করছে হিংসা হানাহানি আজ মাটিকে অনুর্বর। এসো হে মহান মানব তুমি কুয়াশার বুক চিরে, আবারও একটা মিছিল গড়ো এসো একবার ফিরে। ঘুচিয়ে সকল বর্ণ বিভেদ আদর্শ এক দেশ, নতুন করে গড়ে দিয়ে যাও শান্তির পরিবেশ। দেশের আজকে তোমার মতোই নেতাজিকে দরকার, গড়তে পারে যে সত্যিকারের আজাদ হিন্দ সরকার। যেই না 23 জানুয়ারির তারিখটা ফিরে আসে, বাতাসের ঢেউয়ে তোমার অমর অমৃতবাণী ভাসে। ক্যালেন্ডারে আসে না কোথাও তোমার মৃত্যুদিন। এসো হে সুভাষ দেখাও দিশা, আমরা যে দিশাহীন। ধন্যবাদ। নমস্কার, আমি শ্বেতা কুণ্ডু, দেশবন্ধু মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের প্রাক্তনী ছাত্রী। আজকে 23 জানুয়ারি উপলক্ষে আমি লেখিকা দীপ্তি রায়ের রচিত নেতাজি সুভাষ নামক কবিতাটি পাঠ করব। 23 জানুয়ারি বেলা 12:15 তুমি জন্মিলে নেতাজি, তোমার জন্মদিনে আমরা সবাই মিলেছি আজি। মাতা তোমার প্রভাবতী দেবী, পিতা জানকী নাথ, এদের কোলে জন্ম নিলে তুমি হে সুভাষ। 14 জন ভাই বোন তোমরা হেবির সৈনিক, তাদের নবম সন্তান তুমি হেবির দেশ সেবক। হেবির জন্মিলে তুমি উড়িষ্যার কটক শহরেতে, ভারত স্বাধীন করতে তুমি এলে ভারত ভূমিতে। গান্ধীজির অহিংস আন্দোলনে তুমি দিলে যোগ, গড়লে তুমি সেনাবাহিনী আজাদ হিন্দ ফৌজ। 1947 সালে তুমি হলে অতর ধ্যান, ছদ্মবেশ ধরেছিলে হেবির গড়িয়ান। স্বামী বিবেকানন্দের ভাবাদর্শে উদ্বুদ্ধ তুমি, তাই তো ভারত স্বাধীন হেতু ছাড়লে ভারত ভূমি। নমস্কার। সহযোগিতায় জাতীয় সঙ্গীত গানটিকে পরিবেশন করছি।